আসসালামু আলাইকুম। এটিএন বাংলা ইউকের লন্ডন স্টুডিও থেকে সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি মাহফুজুর রহমান। ব্রিটিশ মূলধারার রাজনীতিতে পুরুষের পাশাপাশি মহিলারাও এগিয়ে চলেছেন। সফলতা আসলেও মহিলাদের অংশগ্রহণ কিছুটা কম। রাজনৈতিক অঙ্গনে যুক্ত হওয়া প্রসঙ্গে এটিএন বাংলা ইউকের সাথে কথা বলেছেন কাউন্সিলর সাবিনা আক্তার, মমতাজ খান এবং আসমা ইসলাম। মোশতাক বাবুলের তিন পর্বের রিপোর্টের আজ দেখুন শেষ পর্ব। কাউন্সিলর সাবিনা আক্তার বলেন, তিনি যখন স্কুল ছাত্রী সে সময় লেবার দলের ক্যাম্পেইনে জড়িত হন এবং পারিবারিকভাবে বাবা এবং মায়ের সহযোগিতা তাকে মূলধারার রাজনীতিতে জড়িত হতে সাহায্য করেছে। When I was quite young, around when I was 18 years old, during my secondary school, there was a council debate on certain policies and about our opportunities as students to get some of the funding for our school and, you know, our local park next to our school. So we were doing a lot of campaigning. So I was really good at helping people in the local, you know, my neighbors. So through that way, that's how I got into the mainstream. ব্রিটেনের মূলধারা রাজনীতিতে ব্রিটিশ বাংলাদেশের নারীর অংশগ্রহণ কম হলেও সে তুলনায় সফলতা বেশি। এ নিয়ে কথা বলতে গিয়ে টাউনলেস কাউন্সিলের লেবার দলের কাউন্সিলর বারা প্রথম বাংলাদেশের মুসলিম স্পিকার কাউন্সিলর সবিনা আক্তার। I do think there are a lot of British Bangladeshi women that are joining mainstream. I mean, we have far more. Perhaps is one of the reasons where, you know, perhaps, you know, people with, you know, mothers who have children, especially young children, it's hard to perhaps balance the both. If you don't have support from your family, it's even harder. But I think if you really organize and if you give a balance, you can do both easily. Mumtaz Khan is a community activist. Pashapashi labor rajnitite sokriyo. এবার নিউহাম কাউন্সিলে কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি মনে করেন পুরুষের পাশাপাশি মহিলা সমানভাবে রাজনীতির সক্রিয় হলে মহিলাদের সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। I do feel that British Bangladeshi women are doing far better than British Bangladeshi men. And we have prime examples of that. For example, we've got our first Lady Baroness Uddin, who entered such an inspiring position for us Bengali women. Followed by that, we had the first British Bangladeshi MP in Parliament, Roshanar Ali, followed by two more British Bangladeshi MPs. মমতাজ খান মনে করেন স্বামী সংসার কাজের পরে রাজনীতির সময় দেয়া বা কমিউনিটি ইভেন্টগুলোতে অংশগ্রহণ করায় তেমন সমস্যা হয় না, সবকিছু মানিয়ে নেওয়াটা নিজের কাছে। I do believe that it's not easy. Politics and maintaining a family home, maintaining your career, you know, doing three things together is a challenging. But I've always kind of found that when you're committed in your passion, something that you believe in, you will always find time. And I've always found time for politics, and I've been involved with the Labour Party since 2007. You know, I feel it's in my blood. I come from a humble family. They've always encouraged me. মূলধারা রাজনীতিতে আরেকটি নবীন নাম আসমা ইসলাম, যিনি লেবার দলের রাজনীতিতে সক্রিয়। স্বামী সাবেক কাউন্সিলর ওয়াইজ ইসলামের সহযোগিতাই তার এগিয়ে যাবার পথেও বলে তিনি মনে করেন। Have there's a few role models now in my generation which I'm really really happy about, very inspired by. I'm not limit now at the moment because tens of tahan khosoin tahan agwaisoin means inshallah one day any woman can achieve what they've achieved and maybe more. আসমা ইসলাম এবার টাও হোমলেস কাউন্সিল থেকে লেবার দলের টিকিটে কাউন্সিলর পদে নির্বাচন করছেন। তিনি বলছেন মূলধারা রাজনীতিতে জড়িত হবার একটি বিশেষ কারণ হচ্ছে মুসলমানদের নামের পাশে অপবাদ আছে টেরোরিজমের। তিনি তার প্রতিবাদ করতে এই রাজনীতিতে সক্রিয় হওয়া। Not all Muslims are terrorists. Not all Muslims are same in their view. We are very different. It's a broad group of community. And that's one of the main reasons that pushes me to do well. ব্রিটেনে বাঙালির বসতি যত বাড়ছে সফলতার পালক দিন দিন বাড়বে এমনটাই সবার প্রত্যাশা। মুস্তাক বাবুল, এটিএন বাংলা ইউকে, লন্ডন। যুক্তরাজ্য, ইটালি, স্পেন, জার্মানি, ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন দেশ থেকে আসা বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ এবং গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে প্যারিসে অনুষ্ঠিত হয়েছে বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান।
ফ্রান্স প্রতিনিধি দেবেশ বড়ুয়া, মাদ্রিদ প্রতিনিধি মিনহাজুল আলম মামুন এবং বদরুল আলমকে সাথে নিয়ে রিপোর্ট করছেন জয়নাল ইসলাম। অনুষ্ঠানের শুরুর আগেই প্যারিসের লাপালমোর অভিজাত হোটেলের বলরুম খানায় খানায় পূর্ণ হয়ে ওঠে। বাংলাদেশ, ফ্রান্স ও ব্রিটেনের জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে বাংলা কাগজের নির্বাহী সম্পাদক রিয়াদ আহাদ ও রুমানা মনসুরের প্রাণবন্ত উপস্থাপনায় স্বাগত বক্তব্য রাখেন বাংলা কাগজের সেক্রেটারি খসরু খান ও আব্দুল এম চৌধুরী সুমন। এরপর ফ্রান্সের বাংলাদেশি কমিউনিটির মধ্যে নানা ক্ষেত্রে সাফল্য অর্জনকারী ব্যক্তিদের সাফল্য স্বীকৃতি স্বরূপ বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে অতিথি হিসাবে যোগ দিয়ে অ্যাওয়ার্ড প্রদান করেন এটিএন বাংলা ইউকের প্রধান নির্বাহী হাফিজ আলম বক্স ও মমতাজ খান। ভিন্ন আঙ্গিকে ফ্রান্সে এ ধরনের আয়োজনের জন্য বাংলা কাগজকে ধন্যবাদ জানান এটিএন বাংলা ইউকের প্রধান নির্বাহী হাফিজ আলম বক্স। খুব ভালো প্রোগ্রাম হয়েছে এবং ব্রিটেন এবং ফ্রান্সবাসী যারা যারা এখানে উপস্থিত ছিলেন তারাও মোটামুটি খুব ভালো উপভোগ করছে প্রোগ্রাম, এবং এটা একটা ভিন্ন একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম যারা ফ্রান্সবাসী যারা এই কমিউনিটির সাথে জড়িত যারা খুব ভালো কাজ করছেন কমিউনিটির অনুষ্ঠানের জন্য প্যারিস অ্যান্ড লন্ডন ইংল্যান্ডের সবাই যে এখানে আইসা জয়েন করছে, এত সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে আজকে। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে অতিথি হিসেবে উপস্থিত থেকে অ্যাওয়ার্ড প্রদান করেন চ্যানেলা ইউরোপের ডাইরেক্টর রেজা আহমদ ফয়সল চৌধুরী, টিভি ওয়ানের পরিচালক গুলাম রসুল, এলবি 24 এর ম্যানেজিং ডাইরেক্টর শাহ ইউসুফ, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সভাপতি সৈয়দ নাস পাশা, কোষাধ্যক্ষ আসম মাসুম, সালেহ আহমদ, সৈয়দ সাদেক প্রমুখ। আমরা আশা করি যে এই অ্যাওয়ার্ড পেয়ে আমাদের কমিউনিটি আরো যারা আছে এরা এনকারেজ হবে। বাংলা কাগজ ইট ইজ টু প্রমোট দ্য talent of people who deserve within our community. বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে ফ্রান্সের বাঙালি কমিউনিটিতে অনবদ্য অবদান রাখায় মোট 14 জনকে বিভিন্ন ক্যাটাগরিতে বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ড প্রদান করা হয়। অ্যাওয়ার্ড প্রাপ্তরা হলেন কাজী এনায়েতুল্লাহ, ফখরুল আকম সেলিম, ফ্রান্সের প্রথম বাঙালি কাউন্সিলর শারমিন আব্দুল্লাহ হক, খুদে বিশ্ব দাবারু চ্যাম্পিয়ন দাবারু ফাহিম আলম, চিত্রশিল্পী শাহাদাত হোসেন, মরণাত্মক শহীদুল আলম মানিক, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা মরহুম নজরুল ইসলাম সাধু, বাংলাদেশের অকৃত্রিম বন্ধু হিসাবে ফিলিক্স মার্কস আল আফনসো, হাসনাত জাহান, টি এম রেজা, তোজাম্মেল হক টনি এমবি, আব্দুল সালাম, মুজিবুর রহমান ও মফিজ আলী। অ্যাওয়ার্ড অনুষ্ঠানের মাধ্যমে কিছু লোককে সম্মানিত করা হয়েছে যাদের বিভিন্ন কার্যক্রমে, এটা একটা ইন্সপিরেশন। বাংলাদেশ কমিউনিটিতে এই প্রথম বাংলা কাগজ এরকম একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠান করতে পেরেছে, আমার এই কাজের স্বীকৃতির জন্য ধন্যবাদ জানাচ্ছি বাংলা কাগজ। বাংলা কাগজ অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আমরা সপরিবারে আসছি, তো এই ধরনের অনুষ্ঠান অনেক ভালো ভবিষ্যতে বাচ্চাদের জন্য। অ্যাওয়ার্ড অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে নৃত্য গান ও অন্যান্য পরিবেশনা অনুষ্ঠানে আগত দর্শকদের মাতিয়ে রাখে। বাংলা কাগজের উদ্যোগে ফ্রান্সের বাঙালিদের যে সম্মাননা প্রদান করা হলো তা পরবর্তীতে প্রবাসী বাংলাদেশীদের আরো ভালো কাজে উৎসাহিত করবে বলে ফ্রান্স প্রবাসী বাংলাদেশীদের অভিমত। ফ্রান্সের প্যারিস থেকে ফিরে জয়নাল ইসলাম, এটিএন বাংলা, ইউকে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো নয়, এছাড়া তিনি সঠিক চিকিৎসা পাচ্ছেন না বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নাজিমুদ্দিন রোডের কারাগারে খালেদা জিয়ার সাথে সাক্ষাতের পর এসব তথ্য জানান তিনি। কামরুজ্জামান রাজীবের রিপোর্ট। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় সাজা পেয়ে প্রায় দু মাস যাবত কারাভোগ করছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সম্প্রতি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে কারাগারে অসুস্থ হয়ে পড়েন তিনি। অসুস্থতার কারণ দেখিয়ে অন্য মামলায় তাকে আদালতে হাজির করেনি কারা কর্তৃপক্ষ, একই কারণে দেখা করতে দেয়া হয়নি দলের নেতাদের। এমন পরিস্থিতিতে শুক্রবার কারাগারে খালেদা জিয়ার সাথে দেখা করার অনুমতি পান বিএনপি মহাসচিব। বাইরে এসে তিনি সাংবাদিকদের জানান দলের প্রধান সুস্থ নন, সুচিকিৎসা নিশ্চিতে ব্যক্তিগত চিকিৎসকদের দেখতে দেওয়ার দাবি জানান মির্জা ফখরুল। তার যে আর্থ্রাইটিসের সমস্যা এটা বেশ বেড়ে গেছে এবং তার এখন আপনার হাঁটতেও কষ্ট হয় এবং আপনার যেটাকে কিছুটা আপনার স্নায়ুবিক সমস্যা অর্থাৎ আপনার নিউরো প্রবলেম যেটা আর কি, এই সমস্যাটাও তার দেখা দিয়েছে। এর জন্যে যে প্রয়োজনীয় চিকিৎসা যেটা দরকার দুঃখজনকভাবে ওই চিকিৎসা এখনও তিনি পাচ্ছেন না, কারণ তার যারা চিকিৎসা করতেন যে তার ব্যক্তিগত চিকিৎসক যারা তাদেরকে এখন পর্যন্ত তার সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি বা তার স্বাস্থ্য পরীক্ষা করতে দেওয়া হয়নি। বিলম্বে তার ব্যক্তিগত চিকিৎসকদের তার সঙ্গে দেখা করতে দেওয়াটা অত্যন্ত জরুরি, কারণ তিনি এখন সত্যিকার অর্থেই স্বাস্থ্য সমস্যায় তিনি কিছুটা পড়েছেন। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন শারীরিকভাবে অসুস্থ হলেও দলীয় প্রধানের মনোবল অটুট আছে, গণতন্ত্র রক্ষার আন্দোলন অব্যাহত রাখার নির্দেশ দিয়েছেন তিনি। দেশে যে সংকট বিরাজ করছে
সেই সংকট থেকে উত্তরণের জন্য তিনি মনে করেন যে একমাত্র গণতন্ত্রই সেই সংকট থেকে উত্তরণ করা সম্ভব এবং সেই জন্য যে চলমান আন্দোলন আছে জনগণকে সঙ্গে নিয়ে সেই আন্দোলনকে তিনি চালিয়ে যেতে বলেছেন এবং আন্দোলনের মধ্য দিয়েই তিনি এই গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসার জন্যে তিনি মনে করেন যে সেটাই একমাত্র পথ এবং সেই সঙ্গে একই সঙ্গে তিনি মনে করেন যে সরকারের উচিত হবে এই বিষয়টাকে আপনার কগনিজেন্সে নিয়ে আপনার ব্যবস্থা গ্রহণ করা। কারাগারে খালেদা জিয়া প্রাপ্য সুবিধা পাচ্ছেন না বলে অভিযোগ করেন বিএনপি মহাসচিব কামরুজ্জামান রাজীব, এটিএন বাংলা, ঢাকা। ব্রিটিশ বাংলাদেশি কারি ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের এসেক্স রিজিয়নের বিশেষ সভায় সর্বসম্মতিক্রমে আগামী 23 এপ্রিল সোমবার বেনফ্লিটে সংগঠনের দ্বিবার্ষিক নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার এসেক্স রিজিয়নের আহ্বায়ক জামাল উদ্দিন মকুদ্দেসের সভাপতিত্বে ও সদস্য সচিব ফরহাদ হোসেন টিপুর পরিচালনায় অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন সিরাজ আলী, শেখ আব্দুল খালিক মুকুল এবং আব্দুল হক বাবুল সহ আরও অনেকে। 3 এপ্রিল পানিশ মুসলিম ডে পালনের আহ্বান জানিয়ে মার্চ মাসের প্রথম সপ্তাহে যুক্তরাজ্যের 5টি শহরের বিভিন্ন ঠিকানায় অজ্ঞাত পরিচয়ে 100 চিঠি পোস্ট করা হয়। এর প্রতিক্রিয়ায় দিনটিকে হ্যাপিয়ার টুগেদার নামে মানববন্ধন করেছে কমিউনিটির সর্বস্তরের মানুষ। এতে মুসলিম ছাড়াও বিভিন্ন ধর্মের শত শত মানুষ অংশ নেন। মঙ্গলবার বিকেলে ইস্ট লন্ডন মসজিদের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় স্থানীয় এমপি রুশনার আলী, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নির্বাহী মেয়র জন বিক্স, ইস্ট লন্ডন মসজিদের ডিরেক্টর দেলার হোসেন খান সহ কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জগন্নাথপুর উপজেলা উন্নয়ন সংস্থা যুক্তরাজ্যের কার্যকরী পরিষদের এক সভা পূর্ব লন্ডনে অনুষ্ঠিত হয়। সংগঠনের চেয়ারম্যান তাহের কামালের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুল ওহিদের পরিচালনায় অনুষ্ঠিত সভার শুরুতে সংগঠনের চেয়ারম্যানের স্বাগত বক্তব্যের পর বক্তব্য রাখেন রেজাউর রহমান, আব্দুল সাত্তার, শাহ আব্দুল আহাদ, আবুল কালাম এবং সায়েদ আহমেদ। সভায় আগামী 2 জুলাই সোমবার সাধারণ সভা আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। চ্যানেল এসের সাথে যুক্ত রামাদান ভিত্তিক চ্যারিটিগুলো জন্য সহায়ক কর্মসূচি রামাদান ফ্যামিলি কমিটমেন্ট দ্বিতীয়বারের মতো আয়োজন করেছে ফুটবল টুর্নামেন্ট। সহযোগিতায় থাকছে বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশন, সংক্ষেপে বিএফএ, যার নতুন নাম স্পোর্টিং ফাউন্ডেশন। 8 এপ্রিল এই টুর্নামেন্ট শুরু হয়ে মাসব্যাপী লন্ডন এবং লন্ডনের বাইরে চলবে এটি। মঙ্গলবার আরএফসি ইউকে চ্যাম্পিয়নশিপ এবং গালা ডিনারে এসব তথ্য জানানো হয়। ইস্ট লন্ডনের এন্টারপ্রাইজ একাডেমি হলে জাকির খানের পরিচালনায় এতে সবাইকে স্বাগত জানিয়ে বক্তৃতা করেন চ্যানেল এস চেয়ারম্যান আহমেদ সামাদ চৌধুরী জেপি। তিনি বলেন, লাইভ অ্যাপিল ছাড়াও নানা কর্মসূচির মাধ্যমে চ্যানেল এস চ্যারিটিগুলোর পাশে থাকবে।